প্রায় ৪ দশক ধরে চলা খরা থেকে এখন ভয়াবহ বন্যার কবলে কেনিয়া। ২ সপ্তাহ ধরে চলা বন্যায় দেশটিতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১২০ জনে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এল নিনোর প্রভাবে কেনিয়ায় স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। তলিয়ে গেছে ৯০,০০০ ঘরবাড়ি, শতাধিক আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকার ফসলি জমি। প্রাণ গেছে অসংখ্য গবাদি পশুর। বন্যা দুর্গত এলাকায় সর্বাত্মক সহায়তা নিশ্চিতের আশ্বাস দিয়েছেন কেনিয়ার প্রেসিডেন্ট। কেনিয়া ছাড়াও সোমালিয়া ও ইথিওপিয়ায় এল নিনোর প্রভাবে বন্যা দেখা দিয়েছে। সোমালিয়ায় ৯৬ জন মারা গেছে, গৃহহীন হয়ে পড়েছে ৭ লাখ মানুষ।